প্রিয় আদর্শ আম চাষি কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান আলী। উন্নত প্রযুক্তির মাধ্যমে আম চাষ পদ্ধতি, আধুনিক প্রজন্মে উন্নত প্রযুক্তি এবং গুণগত মানসম্পন্ন আম চাষ করা আমাদের লক্ষ্য। আমাদের দেশের মূল চালিকা শক্তি কৃষির ওপর নির্ভরশীল, যা বর্তমান বাংলাদেশের 80% মানুষ কৃষি নির্ভরশীল। আর এই কৃষি নির্ভরশীলতার উপরে আমরা অল্প স্বল্প জমিতে ফসল করতে পারি এবং বেশিরভাগই জমি আমাদের আবাসভূমির জন্য ব্যবহৃত হয়। তো এই অল্প জমিতে কিছু সংখ্যক আমরা বাণিজ্যিক আকারে আম চাষ করে থাকি। আর এই বাণিজ্যিক আকারে আম চাষ করার জন্য উন্নত প্রযুক্তি এবং গুণগত মানসম্পন্ন বালাইনাশক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা উন্নত প্রযুক্তি এবং গুণগত মানসম্পন্ন বালাইনাশক ব্যবহার করেই আমাদের আমের বিভিন্ন রোগ এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারি। যেমন আমাদের আমগুলো এখন লেবু আকৃতি এর আকার হয়ে গেছে। এই সময় আমাদের আমের গায়ে ছোপ ছোপ দাগ এবং খাড়ি পড়া একটা দাগ চলে আসে। অনেক সময় আমগুলো দেখা যাচ্ছে ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে, বোটা শুকিয়ে যাচ্ছে। যে এখানে যেমন শুকাই গেছে বোটাগুলো, এই যে এটার বোটাটা শুকাই গেছে, কালো হয়ে গেছে। এবং আমাদের আমে ফল ছিদ্রকারী পোকার আক্রমণে টাটা মেরে দেয় এবং বোটা থেকে আমের আঠা বের হয়। বের হওয়ার পরে আমগুলো ঝুরে পড়ে যায়। এই দুইটা সমস্যা হয়ে থাকে। আরও সমস্যা হয় যে আমগুলো হলুদ হয়ে যাচ্ছে। এতে আমাদের করণীয় কি? তো এখন আমরা এই আমের যে স্প্রেটা দেব, এই স্প্রেতে আমরা ব্যবহার করব আম ফল ছিদ্রকারী পোকার জন্য ভলিয়াম ফ্ল্যাক্সি। প্রতি লিটার পানিতে 0.5 মিলি মানে হাফ ml করে দিয়ে স্প্রে করে দেব। এবং আমাদের যে আমের গায়ে দাগ পড়ে, ছোপ ছোপ দাগ পড়ে এবং খ্যারি পড়ে, এর জন্য আমরা দেব অ্যামিস্টার টপ প্রতি লিটার পানিতে হাফ ml করে। 16 লিটার মানে 100 লিটার পানিতে 50 মিলি দিয়ে আমের গাছ স্প্রে করব। তাহলে আমাদের এই দুইটা সমস্যা হবে না। এবং আমাদের আমগুলোকে তাড়াতাড়ি দীর্ঘ এবং বড় করার জন্য, ভালো ফলনের জন্য আমরা ব্যবহার করব পোটোজিম। যা পোটোজিম আমরা প্রতি 100 লিটার পানিতে 100 মিলি দিব। তাহলে আমাদের আমটা অতি তাড়াতাড়ি এবং বড় হবে এবং আমের সাইজগুলো খুবই সুন্দর এবং চকচকে হবে। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আজকের আমার এই ভিডিও। আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।